Dear learners, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কানেক্টরস নবম দশম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি চেষ্টা করব মাত্র 12টা রুলসের মধ্যে কানেক্টরের বিস্তারিত তুলে ধরতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর রুলস, and but or otherwise, and but or otherwise। ভিডিওর শুরুতে বলে রাখছি, এখানে রুলসগুলো যেভাবে দেওয়া আছে সিরিয়ালটা তুমি মুখস্থ করার জন্য ঠিক এভাবেই মুখস্থ করবে, চেষ্টা করবে সিরিয়ালটা মেনটেন করতে। যেমন অ্যান্ড বাট অর আদারওয়াইজ, অ্যান্ড ব্যবহার করা হয়ে থাকে সিমিলার থিংস অর আইডিয়া, একই বিষয় অথবা একই ধরনের ধারণা পোষণ করার জন্য কানেক্টর হিসেবে আমরা দুইটি সেন্টেন্সের মাঝখানে অ্যান্ড ব্যবহার করে থাকি। এক্সাম্পলটা দেখো, I am reading a novel and I am making a note on it। আমি যে নোবেলটা পড়তেছি এটার উপরে একটা নোট তৈরি করতেছি। তাইলে দেখা গেছে দুইটা বিষয় একই, তাইলে অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়েছে। 2 নম্বর এক্সাম্পলে দেখো, দে লাভ টু ওয়াক অ্যান্ড সুইম। তারা হাঁটতে এবং সাঁতার কাটতে পছন্দ করে। তাহলে ওয়াক এবং হাঁটা দুইটাকে এখানে যুক্ত করা হচ্ছে অ্যান্ড দ্বারা। তারপরে দেখো, বাট অপোজিট অর ডিসিমিলার থিংস অর আইডিয়া, বিপরীত অথবা ভিন্ন ধর্মী বিষয় বোঝানোর জন্য আমরা বাট বোঝাই। দ্যাট মিন্স প্রথম সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের যদি মিল না থাকে, বিপরীত বোঝায়, তাইলে আমরা ওই জায়গায় বাট ব্যবহার করব। এক্সাম্পল দেখো, হি ইজ পুয়ার বাট অনেস্ট। এই যে পুয়ার কিন্তু সৎ, বিপরীত বোঝাচ্ছে, এই জন্য এখানে বাট বসাতে হবে। এখানে একই বোঝালে অ্যান্ড বসাতাম, যেহেতু বিপরীত বোঝায় এর জন্য বাট বসাতে হবে। হি ইজ রিচ বাট ডিসঅনেস্ট, ধনী কিন্তু অসৎ, তাইলে এখানে বিপরীত বোঝাচ্ছে, এই জন্য আমরা বাট ব্যবহার করতেছি। তারপরে দেখো, অর আদারওয়াইজ সোজ অর অপশন, পছন্দ অথবা বিকল্প যদি বোঝায়, তাহলে এই ক্ষেত্রে আমরা অর বা আদারওয়াইজ ব্যবহার করব। এক্সাম্পল, ডু অর ডাই, তুমি এই কাজটা করো অথবা মারা যাও। ডু ইট আদারওয়াইজ ইউ উইল বি ফেলড, এই কাজটা করো না হয় তুমি ফেল করবা। তাহলে তুমি কানেক্টরটা কিভাবে মুখস্থ করবা? অ্যান্ড বাট অর আদারওয়াইজ, অ্যান্ড সিমিলার থিংস অর আইডিয়া, বাট অপোজিট অর ডিসিমিলার থিংস অর আইডিয়াস, এরপরে অর অথবা আদারওয়াইজ, চোজ অর অপশন বোঝাবে। এ হচ্ছে একটা রুলস। 2 নম্বর রুলসে আমরা দেখতে পাচ্ছি বিকজ, সিন্স, অ্যাজ, কজ অর রিজন বোঝাবে, কারণ অথবা বিকল্প হিসেবে যখন ব্যবহার করা হবে তখন আমরা সিন্স, অ্যাজ, বিকজ ইউজ করব কানেক্টর হিসাবে। এখানে বলে রাখছি, তুমি বিকজ, সিন্স, অ্যাজ কারণ বোঝালে যে কোনো একটা ওয়ার্ড যদি ব্যবহার করো তাহলেও তোমার কানেক্টরটি হয়ে যাবে। এক্সাম্পল দেখো, যেমন উই ওন দ্য গেম, আমরা গেম জয়লাভ করেছি বিকজ উই প্লে ওয়েল, যেহেতু আমরা ভালো খেলেছি। তারপরে হি উইল শাইন ইন লাইফ বিকজ হি ওয়ার্কস হার্ড, যেহেতু সে কঠোর পরিশ্রম করে তাহলে সে সফল হবেই, কারণ বোঝাচ্ছে। যদি আমরা কারণযুক্ত সেন্টেন্সটা আগে নিয়ে আসি তাহলে তুমি লিখতে হবে অ্যাজ হি ওয়ার্কস হার্ড হি উইল শাইন ইন লাইফ। দ্যাট মিনস কারণ বোঝাচ্ছে, আর কানেক্টরের জন্য সেন্টেন্সের প্রথমে খালি ঘর দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে সিন্স এবং অ্যাজ বসানোটাই বেটার হবে। আর যদি সেন্টেন্সের মাঝে কারণ বোঝায় এবং সেন্টেন্সের মাঝে কানেক্টর ওয়ার্ডটি চাওয়া হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি সেন্টেন্সের মাঝে বিকজ শব্দটি ব্যবহার করতে পারো। 3 নম্বর কানেক্টরসে আমরা যেটা নিয়ে আসছি আফটার, বিফোর, হোয়েন, হোয়াইল, এই কানেক্টরসগুলো সময় বোঝাবে, টাইম অর সময় বোঝাবে। তবে যেমন আই শ্যাল জয়েন আর্মি আফটার কমপ্লিটিং এসএসসি, যেহেতু এসএসসি পরীক্ষা শেষ করে তাইলে এটা একটা সময় বোঝাচ্ছে। দ্য পেশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম, এটা টেন্স অনুযায়ী আসছে। পাস্ট পারফেক্ট টেন্সে আমরা জানি যে বিফোর এবং আফটার ব্যবহার করা হয়ে থাকে। তারপরে সেন্টেন্সে দেখা গেছে হোয়াইল ওয়াকিং দ্য ফিল্ড আই স এ স্নেক, যখন আমি মাঠে হাঁটতেছিলাম একটা সাপ দেখেছিলাম।
আমরা জানি যে হোয়াইলের দুইটা রুলস আছে, যদি হোয়াইলের পরেই ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এমন ক্ষেত্র তুমি বাই ব্যবহার করতে পারো, আফটার ব্যবহার করতে পারো, বিফোর ব্যবহার করতে পারো, ব্যবহার করা যাবে। তারপরে কানেক্টরসের রুলসগুলোতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে সো দেয়ার ফর হ্যান্স অ্যাজ এ রেজাল্ট। এটা রেজাল্টস অর কনসিকুয়েন্স, ফলাফল বোঝাবে। রেজাল্টস এবং ফলাফল বোঝালে কানেক্টর হিসাবে আমরা সো দেয়ার ফর হ্যান্স অ্যাজ এ রেজাল্ট, বেশিরভাগ ক্ষেত্রে অ্যাজ এ রেজাল্ট এবং সো আমরা ব্যবহার করে থাকি। হ্যান্স এবং দেয়ার ফরের জায়গায়ও যদি তুমি অ্যাজ এ রেজাল্ট এবং সো ব্যবহার করো তাহলে কানেক্টরসটি হয়ে যাবে। এক্সাম্পল, যেমন শি ইজ এ গুড স্টুডেন্ট, এখানে যদি সো বা অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করো তাহলেও হয়ে যাবে শি মেক এ গুড রেজাল্ট, তাহলে কানেক্টরগুলো হয়ে যাবে। আর দে লাভ টু ওয়ার্ক, দে ড্যাশ দে আর ফিট, তাহলে কানেক্টর হিসেবে তুমি এখানে সো, অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর যে কোনো একটা ইউজ করলে তোমার কানেক্টরটি হয়ে যাবে। তাহলে তুমি মুখস্থ করে নিবে সো দেয়ার ফর হ্যান্স অ্যাজ এ রেজাল্ট, এটা রেজাল্ট অর কনসিকুয়েন্স, ফলাফল বোঝাবে। 5 নম্বরে আমরা যে কানেক্টরসগুলো নিয়ে আসছি এটা হচ্ছে মোর, ওভার, বিসাইড, হাউএভার, ফার্দার মোর, এক্সট্রা অর এডিশনাল, অতিরিক্ত বা সংযোগ বোঝাবে। এটা সৎযোগ উঠে গেছে, এটা সংযোগ হবে, সংযোগ বোঝাবে। এক্সাম্পলগুলো যেমন টিস গিভস আর উড, ফুডস, ফার্নিচার, এটা আরও কি দেয়? বিসাইডস দে গিভস আস অক্সিজেন, মোরওভার দে গিভস আস অক্সিজেন, এগুলো আমাদেরকে আরও অক্সিজেন দেয়। তাহলে যখন কোনো কিছু দেওয়ার পরে আরও কিছু দেয় তাহলে আমরা এই ক্ষেত্রে মোরওভার বা বিসাইড ব্যবহার করে থাকবো, ফার্দার মোর ব্যবহার করতে পারবো বা হাউএভারও ব্যবহার করতে পারবো। এরপর ট্রাভেলিং হেল্পস আস টু লার্ন মেনি থিংস, অনেক কিছু শিখতে সাহায্য করে। ড্যাশ রিমুভস আস মনোটোনিস, কিন্তু এটা এরপরও যেটা করে থাকে এটা আমাদের একগুঁয়েমিতা বা আমাদের ক্লান্তিটাকে দূর করে। এক্ষেত্রে আমরা বিসাইডস আর মোরওভার অথবা ফার্দার মোর ব্যবহার করতে পারবো। কানেক্টরসের 6 নং রুলসে দেখো এখানে দেওয়া আছে বথ, ডট ডট, অ্যান্ড, আইদার অর নাইদার নর। আমরা জানি যে যদি বথ দেওয়া থাকে দ্বিতীয় কানেক্টর হিসেবে অ্যান্ড ব্যবহার করতে হবে, যদি আইদার দেওয়া থাকে তাহলে কানেক্টর হিসেবে অর ব্যবহার করতে হবে, যদি নাইদার দেওয়া থাকে তাহলে দ্বিতীয় কানেক্টর হিসেবে নর ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তুমি অন্যটা ব্যবহার করতে পারবা না। এক্সাম্পলগুলো দেখে নাও। বথ অ্যান্ড, টু অফ টু, বথ অ্যান্ড যখন ইউজ করা হবে তখন দুইয়ের মধ্যে দুইজনকেই বুঝাবে, এই জন্য বথ অ্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। আর আইদার অর ব্যবহার করা হয়ে থাকে ওয়ান অফ টু, দুইজনের মধ্যে একজনকে বোঝানোর জন্য আইদার অর ব্যবহার করা হয়ে থাকে। আর নাইদার নর, নাইদার নরের এক্সাম্পলটা পরে চলে আসছে। নাইদার নর, নান অফ টু, দুইজনের কেউ না বোঝানোর ক্ষেত্রে নাইদার নর ব্যবহার করে থাকে। এক্সাম্পলগুলো একটু দেখে নাও। আইদার হি অর হিজ ফাদার ডিড ইট, সে অথবা তার ভাই এটা করেছে, মানে দুইজনের মধ্যে যে কোনো একজনে করেছে। নাইদার হি নর হিজ ফাদার ডিড ইট, সেও না তার ভাইও না এই কাজটা করেছে। তারপরে যদি আমরা বথ ইউজ করি, বথ রানা অ্যান্ড রামিম কেম হিয়ার, রানা এবং রামিম এখানে এসেছে, মানে দুইজনকেই বোঝাবে। তাহলে কানেক্টর হিসাবে আমরা যখন কোনো সেন্টেন্সে দুইটা কানেক্টর দেখব তাহলে সেন্টেন্সের ভাবার্থ অনুযায়ী তাইলে আমরা বথ অ্যান্ড ইউজ করব অথবা আইদার অর ইউজ করব। যদি নেগেটিভ সেন্সে দেওয়া থাকে তাইলে আমরা নাইদার নর ব্যবহার করব, যে দুইজনের একজনও এই কাজটা করেনি এরকম। তারপরে রুলসটাতে দেখো আমরা এখানে নিয়ে আসছি টিল, আনটিল, আপ টু, পর্যন্ত বোঝাবে। এক্সাম্পলগুলো দেওয়া আছে। আই উইল ওয়েট, আইয়ের সাথে শ্যাল বসে উইলও ব্যবহার করা যায়। আই উইল ওয়েট ফর ইউ আনটিল আই লিভ দ্য ওয়ার্ল্ড, পৃথিবী ত্যাগ করা পর্যন্ত না আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকবো। তারপরে দেখা যাচ্ছে ওয়েট হেয়ার টিল দ্য রেইন ডাজেন্ট স্টপ, বৃষ্টি থামা না পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করো। টিল এর পরে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুই ধরনের সেন্টেন্স হয়, কিন্তু আনটিলের পরে সবসময় অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয়, তোমার মনের মধ্যে এটা রাখতেই হবে। তারপর 8 নম্বরে ইফ, আনলেস, কন্ডিশনাল, শর্ত বোঝাবে। ইফের 4টা রুলস আছে, প্রেজেন্ট কন্ডিশনাল, ফার্স্ট কন্ডিশনাল, পারফেক্ট কন্ডিশনাল, জিরো কন্ডিশনাল।
কন্ডিশনালের রুলসগুলো যদি কারো জানা না থাকে তাহলে তোমাকে অবশ্যই কন্ডিশনালের রুলসগুলো জেনে নিতে হবে। এক্সাম্পল দেওয়া আছে, ইফ হি অর্ডার্স আই উইল ডু ইট। যেহেতু আমরা জানি যে প্রেজেন্ট কন্ডিশনালে ইট যুক্ত সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্সে থাকলে পরের অংশ ফিউচার ইনডিফিনিট টেন্সে হয়। আনলেস ও ইফের মতো এখানে জিরো কন্ডিশনালে একটা লেখা আছে, আনলেস ইউ রিড অ্যাটেন্টিভলি ইউ কান্ট পাস ইন দ্য এক্সাম। তাহলে তুমি পরীক্ষায় পাস করতে পারবা না। তারপরে কানেক্টরসে যে রুলসটা দেওয়া আছে ওটা হচ্ছে দো, অলদো, ইভেন দো, ডেসপাইট সত্ত্বেও বোঝাবে। আমরা জানি যে বাট কম্পাউন্ড সেন্টেন্সে থাকে, দো অলদো কমপ্লেক্স সেন্টেন্সে থাকে, ইনস্পাইট অফ ডেসপাইট অফ শব্দগুলো সিম্পল সেন্টেন্সে থাকে। তবে বাটের মতোই অর্থ দিবে, দ্যাট মিন্স বিপরীত, প্রথম অংশের থেকে বিপরীত বোঝাবে পরের অংশটি। দো হি ইজ প্লেড ওয়েল হি লস্ট দ্য গেম, বিপরীত বোঝাচ্ছে। অলদো হি ইজ পুয়ার হি ইজ অনেস্ট, গরিব হওয়া সত্ত্বেও সে সৎ। এটা বাটের মতো অর্থ দিবে, এতটুকু মনে রাখলে হবে। এখানে টোটাল 5টা রুলস, বাট, দো, অলদো, ইভেন দো, ডেসপাইট সবগুলোই সেন্টেন্সের প্রথম অংশ অ্যাফার্মেটিভ অর্থ দিলে পরের অংশ তার নেগেটিভ অর্থ দিয়ে থাকবে। তারপরে দেওয়া আছে চাসেস ফর এক্সাম্পল। এগুলো এক্সাম্পল বা ইনস্ট্যান্স, এক্সাম্পল বা উদাহরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যখন কোনো কিছুর উদাহরণ দেওয়া হয় তাইলে আমরা সাসেস বা ফর এক্সাম্পল কানেক্টর হিসেবে ব্যবহার করব। এক্সাম্পলটা দেখো, পিপল ওয়ান্ট দেয়ার বেসিক নিডস সাসেস। তাহলে মানুষের যে বেসিক নিডসগুলো আছে, ফ্রিডম অফ স্পিচ, ফ্রিডম অফ মুভমেন্ট, ক্লথেস, মেডিসিন, এডুকেশন, এইগুলোর এক্সাম্পল হিসাবে আসছে, এজন্য আমরা এখানে সাসেস ব্যবহার করেছি কানেক্টর হিসাবে। তারপরে কানেক্টরসে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করেছি ওটা হচ্ছে অ্যাট ফার্স্ট, আফটার দ্যাট, ফাইনালি, অ্যাট ফার্স্ট, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফাইভলি, ফাইনালি, এইভাবেও ব্যবহার করা যায়। এখানে বোঝাবে অর্ডার অফ টাইম, সময়ের ক্রমধারা, যে প্রথমে এই কাজ করব, তারপরে ওই কাজ করব, তারপরে ওই কাজ করব, এরভাবে যখন ব্যবহার করবে তখন তুমি প্রথম কাজটার আগে অ্যাট ফার্স্ট, দ্বিতীয়টার আগে সেকেন্ডলি, তৃতীয়টার আগে থার্ডলি, সর্বশেষেরটার আগে তুমি ফাইনালি ইউজ করতে পারো কানেক্টর হিসাবে। এক্সাম্পলটা দেখো, অ্যাট ফার্স্ট টেক সাম ওয়াটার, প্রথমে তুমি কিছু পানি নাও, দেন মিক্স ফ্রুট সিরাপ অর সুগার, তারপর তুমি ফ্রুট সিরাপ অথবা সুগার মিক্স করো, ফাইনালি ফোর ইট অ্যান্ড ড্রিঙ্ক, তারপরে এটাকে ঢালো এবং পান করো। দ্যাট মিন্স একটা শরবত বা জুস হয়ে গেল। তাহলে তোমাকে কোনো কাজের যদি এরকম অর্ডার বা অর্ডার অফ টাইম বুঝিয়ে থাকে, ক্রমধারা বুঝিয়ে থাকে, তাহলে তুমি এই কানেক্টরগুলো ইউজ করতে পারো। সর্বশেষ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাত্র 12টা রুলসে আমরা কানেক্টরটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি এই রুলসের মাধ্যমে তুমি 80%, যদি 5টা রুলস ধরো তাইলে 80%, মানে দ্যাট মিন্স 5টা খালিঘরের মধ্যে 4টা খালিঘর তোমার অনায়াসে হবে। তুমি মাত্র 12টা রুলস একটু মুখস্থ করে নিবে। 12 নংয়ে আছে হোয়াইল, হোয়াইল, হোয়ারেজ, অন দ্য আদার হ্যান্ড, আদার সাইড বোঝানোর জন্য, অন্যদিকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। হোয়াইল, হোয়াইল এখানে অথচ অর্থ দিয়ে থাকবে, আর ওইখানে আমরা যখন হোয়াইল ব্যবহার করেছি তখন যখন ইউজ করা হয়েছে, ইউজ অর্থে, যখন অর্থে ইউজ করা হয়েছে। তাহলে এখানে আদার সাইড অন্যদিকে বোঝাবে। এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, আই ওয়াজ প্লেয়িং, আমি খেলতেছিলাম, হোয়াইল হি ওয়াজ রিডিং, শি ওয়াজ রিডিং, আমি যখন খেলতেছি তখন সে কি করতেছে, পড়তেছে, অথচ সে পড়তেছে। হি ইজ অনেস্ট অন দ্য আদার হ্যান্ড, শি ইজ নট, সে সৎ কিন্তু সে না, বিপরীত অর্থ বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা বাটও ব্যবহার করতে পারবো, তবে বেটার হচ্ছে হোয়াইল অন দ্য আদার হ্যান্ড ব্যবহার করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিওস। ধন্যবাদ সবাইকে।